তো আজকে আমাদের বাচ্চা কুচা অ্যানিভার্সারি কেক খাওয়া হচ্ছে, শুধু হ্যাপি অ্যানিভার্সারি ওয়াইফিটাই বেঁচে আছে। আর সেই রেনবো কেক। ছেলেটা কাশি বাঁধিয়েছে, আমাদের এত এখানে ঠান্ডা পড়েছে যে খালি কাশি। অ্যানিভার্সারি কেটে ফেললো কি রে, কোনো দুধ দরদ নেই? ও মা গো, ও এখানে শুদ্ধ আদরকওয়ালি চায় বানিয়েছে, মাসি সব কাজকর্ম করে চলে গেছে, এখন বাজে 11:30টার চেয়ে একটু বেশি। ভেরি গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দ্য নিউ ভ্লগ। তো আজকের বুধবার, আজকের অফিস নেই, ওয়ার্ক ফ্রম হোম। কালকে তো সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকের সেই কারণে ওয়েদারটা ভালো, রোদও ওঠেনি। কিন্তু যা মনে হচ্ছে ব্যাঙ্গালোরে মোটামুটি 2-3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হতে চলেছে, সেই কারণে আমার অফিস থেকেও বলে দিয়েছে যে কালকেও যদি ওয়ার্ক ফ্রম হোম করা যেতে পারে তাহলে তোমরা করতে পারো। ভালো কথা, কালকেও যাবো না অফিস বলতে কালকে ওয়ার্ক ফ্রম হোমই করবো। তারপর সকাল সকাল আর একটা গুড নিউজ, সেটা হচ্ছে গিয়ে অনেক দিন ধরে আমার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করেছি অনেক দিন, বাট কিছু টাকা রিফান্ড আসার কথা ছিল, সেটা পেন্ডিং ছিল অনেক দিন ধরে। চলর্মি রিফান্ড অলরেডি হয়ে এসছে, বাট আমারটা প্রায় 1 মাস কি 45 দিন পর আজকের এলো যে না, যে রিফান্ড হয়ে গেছে। আর একটা ভালো জিনিস এটাই হয়েছে, যেহেতু ওরা লেট করেছে সেহেতু রিফান্ড অ্যামাউন্টের ওপর আবার এক্সট্রা একটা ইন্টারেস্টও দিয়েছে। সত্যি তো, ধৈর্য নেই, আমি বুঝতে পেরেছি। এ বলছো ধৈর্য নেই, কেন পালিয়ে যাচ্ছিস কেন? যখনই ব্লগ করবো দেখছি আমি ওকে দেখাচ্ছি, পেছন ঘুরে ঘুরে এইদের কাজ ওদের কাজ করতে থাকবে। আরে আমি কি করে বুঝবো তুই আমাকেই দেখাচ্ছিস? কথা বলছিস, তুই দেখাচ্ছিস আমাকে। তুই ব্লগ পারিস, তুই ব্লগ কর। না ঠিক আছে, না তুই তো টানছিস, তুই তো এখন ওয়ান ম্যান আর্মি। করিস না এটা, আমি বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো। টিকিট তো কাটাই যাচ্ছে, টিকিট কেটে বাড়ি চলে যাবো। বাংলায় কথা বলে আজকে বিরিয়ানি অর্ডার করলাম আবার। তো বেসিক্যালি জানতাম না, ক্যালকাটা বিরিয়ানি ক্লাব ব্যাঙ্গালোর, মানে অল ওভার ব্যাঙ্গালোরে মোটামুটি সুইগি জোম্যাটো ছাড়াও নিজেরাও ডেলিভার করে, ডানজো বলে যে অ্যাপটা আছে ওটা থ্রু। তো ইভেন অনেক লেস কস্ট হয়ে যায়, মানে 550 আপ হলেই চলবে। 550 এমনি দুটো বিরিয়ানি আরামসে হয়ে যায়। অ্যান্ড বললে ওই চর্বিওয়ালা মাটন পিস, এটা যেটা শুদ্ধ সাটায়, লেগ পিস চিকেনের, এরকম কাস্টমাইজেশনগুলো রিকোয়েস্টগুলো রাখে, আর বাংলায় কথা বলে অর্ডার দেওয়া যায়। তো এই জিনিসটা দেখে ভালো লাগবে। এবার থেকে আমরা ডাইরেক্টলি অর্ডার করবো, জোম্যাটো সুইগি থ্রু করবো না। এক তো ওখানে প্যাকেজিং কস্ট বা কস্টটা বেশি লাগে, অনেকটা বেশি না, অনেকটা না, এখানে কমও হবে। এক্সট্রা ওরা ইয়ে চার্জ নেয়, ডেলিভারি চার্জ, প্যাকেজিং চার্জ সব নিয়ে নেয় জোম্যাটো। প্রফিট তো আছে বস ওদের, আর ওরা দামটাও বেশি দেখায়। হ্যাঁ, সেটা উনি যে ওনার সেও বললো। তো নাম্বারটা চেষ্টা করব স্ক্রিনে যদি শুধু এডিটিং এর টাইমে দিয়ে দিতে পারে, কারণ এই নাম্বারে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ করলে ওরা জাস্ট লোকেশনটা আর অ্যাড্রেসটা জানতে চায়, লোকেশন পিন করে দিলে ওরা এখানে ডাইরেক্টলি তোমার ডেলিভারি করে দেবে, বাট 550 রাখতে হবে, তাহলে ডেলিভারি ফ্রি 550 রাখ হলে। সো এই হচ্ছে আজকে রেইনি ডেতে লাঞ্চ, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, রায়তা, আর হচ্ছে অনিয়ন যেটা বাড়ির স্যালাড, আর এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস বিরিয়ানিটাকে সাটাবার পর হজমের জন্য। তো চলো দেরি না করে ঝটপট লাঞ্চ করে নিই, কারণ এরপর থেকে টানা কল রয়েছে। শুদ্ধর এখানে ঝাঁপি মাঝে মধ্যে বন্ধ হচ্ছে, মাঝে মধ্যে খোলা হচ্ছে। এখন 10টা বেজে গেছে ফিলহাল। এবার কি প্রিপারেশন হচ্ছে আজকে সেটা বল। আজকে হচ্ছে মাটন, আর ওর জন্য ডিম, মানে একসাথেই হবে আর কি ব্যাপারটা। আর হচ্ছে ভেন্ডি, আলু, আর পটল ভাজা। পটল না, ওটা ঝিঙে ছিল রে। পটল ভাজা আর ঝিঙে পোস্ত। উফ, আর কালকে আমাদের ওয়ার্ক ফ্রম হোম, আমার তো ছিল, এবার তোর আছে ফ্রম হোম করব বাস। তো আজকে আছে সে রান্না বান্না হয়ে গেলে কালকে দিনটা আরামে খালি কাজ আর লেদ খেয়ে কাটানো। কালকে না মোটামুটি যা রান্না করব ফ্রাইডে মর্নিং, হ্যাঁ মানে ফার্স্ট হাফ। ইয়েস। তো এখানে সব সাজ সরঞ্জাম শুদ্ধ রেডি করেছে। এখানে আছে ঝিঙে আলু পোস্তর ঝিঙে আলু কাটা, এটা আলু হচ্ছে মাটনের জন্য, এখানে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছে হালকা পেঁয়াজ দিয়ে আর মাস্ত করে।
এটা হচ্ছে সব ভেন্ডি, আলু, পটল সব কিছু ভাজার আর এটা তো মাটনের দেখেই বোঝা যাচ্ছে। একটা খালি লঙ্কা আরও এক দুটো আনতে হবে। তো ফিলহাল এখন পোস্তটা বাটা হবে, ওইটাই দেখি করা যায়, কারণ ওখানে পিং পাং আমার এখনও চলছে। এখন 10টা বাজে, স্টিল এখনও অফিসের ঝাঁপি এখনও বন্ধ করতে পারিনি। সো এখন প্রায় 10:30 বাজতে যায়। ভেন্ডি ভাজা ডান, এবার মাটন বসাবো। আর জলরমি ফ্রি হয়ে গেলে ও পোস্তটা বেটে দেবে। তারপর ঝিঙে পোস্ত করতে বেশিক্ষণ টাইম লাগে না, পাটাপাট হয়ে যায়। সো মাটনটায় টাইম বেশি লাগে, সেখানে মাটনটা আগে বসাচ্ছি, তারপর হচ্ছে ঝিঙে পোস্ত। এই হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এটা মাটনের প্রিপারেশন। এখানে আলু রয়েছে, জলরমির মাটন তো খাবে না, সেখানে ডিম, এই যে ঝিঙে আর আলু কাটা রয়েছে, আর এখানে মাটন ম্যারিনেট করে রাখা, আর এখানে তেল গরম হচ্ছে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। এখানে মাটন অলমোস্ট ডান, বাট শুদ্ধর ব্যাপারটা ঠিক পছন্দ। বেচারি ছ্যাঁকা খেয়ে গেছে। না এখানে মাটন একদম মানে কি না, একটা অদ্ভুত জানা এখানে মাটন। এটা কিন্তু ল্যাম্ব না, এটা মাটন। মাটনই, বাট ল্যাম্ব তো ল্যাম্বের নিজস্ব একটা গন্ধ আছে, বাট মাটনগুলো মানে লাইক একদম কলকাতার ওই রেয়াজি খাসি মারিয়াল। তার উপর আমি বোনলেস পিস নিয়েছি সব, সে কারণে একরকম হচ্ছে। হতে পারে হয়তো বোনলেস পিসগুলো অন্যরকম হয়, হয়তো উইথ বোন নিলে হয়তো সেরকম স্মেল আসতো, জানি না। হতে পারে একটা হাড়ের ব্যাপার আছে, হাড়ের মধ্যে যে থাকে সেটার স্মেল থাকতে পারে, সেটা দিয়ে জল বেরোচ্ছে, বুঝতে পারছি। নেক্সট টাইম যখন করবো তখন উইথ বোন বানাবো। নর্মাল মাটনের কারি রান্না, বাট আমি যেহেতু সাউথ ইন্ডিয়া এসেছি সেহেতু লাস্টে একটু নারকলের দুধ দিলাম। এখানকার লোকেরা নারকলের দুধ দেয়। আমি তাহলে ঠিকই দেখলাম। আর কি কি রেডি হয়েছে ওখানে দেখাই। এখানে হয়ে গেছে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, আর এখানে হচ্ছে আলু ঝিঙে পোস্ত। এই হচ্ছে ফাইনাল আউটপুট। মাটন কি যেন নাম বললি এটা? রেলওয়ে মাটন কারি, মটন। ইটস মাটন, নট মটন। শোন, বাংলায় এটাকে মটনই বলে। তোর কথা। অলরাইট, সো এখন বেজে গেছে 1:30, আমরা জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। জাস্ট না, একটু কিছু আগে খেয়ে দিয়ে উঠেছি। আমার আগে হয়ে গেছে, ওর খেতে খেতে লেট হয়ে গেছে এই আর কি। তো প্রচণ্ড ঘুম পেয়েছে, সেই কারণে আজকের ব্লগটাকে এখানেই শেষ করব। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডু লাইক, শেয়ার অ্যান্ড ডু সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল Vlog-E-Bong। সো অ্যাজ উই অলওয়েজ সে, ভালো থেকো, ভালো রেখো, আর মাছি ভাতে লেদে থেকো। দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা টাটা।